আসসালামু আলাইকুম এভরিওয়ান, হাউ আর ইউ অল? হোপ ইউ আর অল ফিলিং ফাইন। বন্ধুরা, আমাদের ইউটিউবের ভিডিও দেখে ঢাকার গাজীপুরের শালনা থেকে আমার এই ভাই এই সেটটা নিয়ে আসছে। তো ওনার এই সেটটার মধ্যে সমস্যা ছিল যে ক্যামেরা আসতো না, তারপরে সিম পাইতো না, এই সাউন্ড হইতো না, অর্থাৎ অডিও আইসি খারাপ ছিল, মানে অডিওটা হইতো না। ওভারঅল এই সবগুলো সমস্যা আমরা সিপিইউ চেঞ্জ করার পরে এটা সমাধান হয়েছে। তো জাস্ট ওনাকে সাথে নিয়ে আপনাদেরকে এই ভিডিওটা দেখানোর চেষ্টা করব যে ওনার ক্যামেরা আসতো না, এখন ক্যামেরাতে আমাদেরকে দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, তো আমাদের ক্যামেরাটা ঠিক হয়েছে। তারপর যদি আপনাদেরকে অডিও সাউন্ডগুলো একটু দেখাই। আমাদের অডিও সাউন্ডগুলো ঠিক আছে, সব মিলায় ভাই আশা রাখি সন্তুষ্ট এবং অনেক দূর থেকে আসছেন। আমার নিয়ে হাসি মুখ দেখতে চাই আর কি, যেহেতু কাজটা ওকে হয়েছে। আর একটা মেসেজ হলো যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে আপনি কুরিয়ারের মাধ্যমে মোবাইল পাঠাতে পারেন। আমরা আপনার কাজটা, আপনার মোবাইলটা যত্ন সহকারে কাজ করে আবার আপনার কাছে কুরিয়ারে পাঠিয়ে দেবো। মোবাইল সার্ভিসিং প্রশিক্ষণ কোর্সের নতুন বেসে ভর্তি চলছে। বন্ধুরা, বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের কাজ শিখতে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে আইসি রিবোলিং, ইএমএমসি প্রোগ্রামিং, বোর্নিউ স্কেমেটিক ডায়াগ্রাম, আইক্লাউড আনলকিং, হার্ডওয়্যার সফটওয়্যার সহ সব ধরনের কাজ শেখানো হয়।